আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটা সোলারের সিলিং ফ্যান 24 ঘন্টা চালাতে কত ওয়াটের প্যানেল লাগে তার হিসাব আপনারা কিভাবে করবেন। আর এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন তাহলে সোলার সিস্টেমের হিসাব আপনারা নিজেরাও করতে পারবেন। তা এখানে আপনারা যে সোলারের সিলিং ফ্যানটা দেখতে পারতেছেন, অনেকে এই ফ্যানটাকে 18 ওয়াট অথবা 20 ওয়াট বলে, এবং 100 ওয়াট প্যানেল থেকে নাকি এই ফ্যানটা 24 ঘন্টা চালানো যায়। তো আজকে আমি আপনাদের সেটাই দেখাবো, 100 ওয়াট প্যানেল থেকে এই ফ্যানটা কি 24 ঘন্টা চালাতে পারবেন কি না, অথবা দিনরাত 24 ঘন্টা চালাতে কত ওয়াটের প্যানেল লাগবে, সেটাই আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যালি প্রমাণ সহকারে দেখাবো। তো আপনারা দেখতে পারতেছেন আমি ফ্যানটা ফিটিং করে নিয়েছি। তো এখানে আপনারা ছোট্ট 12 ভোল্টের একটা ব্যাটারি দেখতে পারতেছেন। তো এই ব্যাটারিটা দিয়ে আমি আজকে এই ফ্যানটা চালিয়ে দেখাবো। এখন আমি ব্যাটারির সাথে ফ্যানের কানেকশনটা লাগিয়ে দিচ্ছি, এবং প্রথমে আমি একটা মিটারের মাধ্যমে দেখব প্রতি 1 ঘন্টায় এই ফ্যানটা কত এম্পিয়ার কারেন্ট খরচ করে। তো আমি ব্যাটারির সাথে ফ্যানের কানেকশনটা দিয়ে দিছি। আপনারা দেখতে পারতেছেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে। তো এখন আমি একটা এম্পিয়ার মিটার দিয়ে মেপে দেখব কত এম্পিয়ার কারেন্ট খরচ করে প্রতি 1 ঘন্টায়। আমরা গত বছর বা এর আগে যেই সোলারের সিলিং ফ্যান বিক্রি করতাম সেই ফ্যানগুলো ছিল 36 ওয়াটের। বর্তমানে যে সোলারের সিলিং ফ্যানগুলো আছে এগুলো ওয়াট আগের থেকে একটু বেশি, যার ফলে বাতাসও আগের থেকে বেশি লাগে। তো এখন আপনারা দেখতে পারতেছেন এখানে 4 এম্পিয়ারের মতো প্রতি 1 ঘন্টায় কারেন্ট খরচ করতেছে। 3.90 এম্পিয়ার, প্রায় 4 এম্পিয়ারের মতো। তো এখানে আমি 4 এম্পিয়ারই ধরবো যাতে করে আমাদের হিসাব করতে সহজ হয়। গরমের দিন একটা ফ্যান সাধারণত গড়ে 18 থেকে 20 ঘন্টার মতো চলে। তো যেহেতু এই ফ্যানটা 1 ঘন্টায় 4 এম্পিয়ার কারেন্ট খরচ করে, সেই জন্য এই ফ্যানটা যদি আপনারা 20 ঘন্টা চালাতে চান তাহলে 4 20 80 এম্পিয়ার কারেন্টের দরকার। এখন এই 80 এম্পিয়ারকে যদি 2 ভাগ করেন, অর্থাৎ দিনে যদি আপনারা এই ফ্যানটা 10 ঘন্টা চালাতে চান আর যদি রাত্রেবেলা 10 ঘন্টা চালাতে চান, তাহলে প্রতি 10 ঘন্টায় 4 × 10 = 40 এম্পিয়ার কারেন্টের দরকার। এখন আসি প্যানেলের বিষয়ে। 100 ওয়াটের একটা ভালো মানের প্যানেল যদি রৌদ্র ভালো থাকে তাহলে গড়ে 25 থেকে 30 এম্পিয়ার কারেন্ট দিতে পারে। এখন যারা বলতেছে 100 ওয়াট প্যানেল দিয়ে এই ফ্যানগুলো দিনরাত 24 ঘন্টা চালানো যায়, তারা আসলে কিভাবে বলতেছে আমার বুঝে আসে না। কারণ 100 ওয়াট প্যানেল দিয়ে তো দিনের বেলাও 10 ঘন্টা চালানো যায় না, রাত্রেবেলা কিভাবে তারা চালাবে। তা আপনারা যদি এই সোলারের সিলিং ফ্যানগুলো দিনে এবং রাত্রে 24 ঘন্টা সোলার প্যানেল থেকে চালাতে চান তাহলে অবশ্যই মোটামুটি 300 ওয়াটের প্যানেল আর 80 থেকে 100 এম্পিয়ার একটা ব্যাটারি হলে আপনারা সুন্দর মতো চালাতে পারবেন। আর যদি আপনারা চান যে এই ফ্যানগুলো কারেন্ট থেকে চালাবেন, যখন কারেন্ট থাকবে না তখন 2-4 ঘন্টা ব্যাটারি থেকে চালাবেন, তাহলে আপনাদের 80 থেকে 100 ওয়াট প্যানেল হলেই আপনারা চালাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন।